নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো নিরামিষ ঢেঁড়সের একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে বানাই। প্রথমে আমি ঢেঁড়সগুলি দেখুন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল শুকিয়ে নিয়েছি। দেখুন একদমই জল নেই, একদম শুকিয়ে নিয়েছি। একটি সাদা কাপড় দিয়ে জলগুলি মুছে নিয়েছি। ঢেঁড়সের মধ্যে জল থাকলে তাহলে রেসিপিটা ভালো হবে না। তো এখন আমি ঢেঁড়সগুলি কেটে নিচ্ছি। দেখুন এই সাইডগুলি অল্প কেটে ফেলে দিচ্ছি। এতটুকু বড় সাইজ করে আমি কেটে নিচ্ছি। দেখুন খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়, সবগুলো এরকম ভাবে কেটে নিয়েছি। এখন 3 চামচ তেলের মধ্যে একটি বড় সাইজের আলু স্কোয়ার সাইজ করে কেটে আমি ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, আধা চামচ হলুদ। এটি খুব ভালোভাবে লাল করে ভেজে আলুগুলি তুলে নেব। 10 মিনিট খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটি লো করে রেখে ভেজে নেব। আগুন বাড়িয়ে দিলে সুন্দর হবে না। আলু ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে, একদম মচমচে এবং সেদ্ধ হয়েছে। এবার এগুলো তেল থেকে সরিয়ে তুলে নেব। তুলে নিচ্ছি। এখন এই আলু ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটু আধা চামচ 5 ফোড়ন। ফোড়নগুলি একটু ভেজে নিচ্ছি। প্রথমে ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়স মানে ভেন্ডি। এবার 5 মিনিট খুব ভালোভাবে এরকমভাবে ভেজে নেব এবং গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে রাখা আছে। এবার দিয়ে দিচ্ছি আরও আধা চামচ লবণ। এখন আমি এখানে হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়া, কারণ আমি আলু ভাজার মধ্যে দিয়েছি হলুদ। এবার ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সুন্দর। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, আমি হলুদ দেইনি, কেমন একটা ডিসকালার হয়ে যায় ঢেঁড়স। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, গোটা পোস্ত না বেটে দিয়ে দিচ্ছি। এবার আরও 5 মিনিট পোস্তগুলো যেন ভালোভাবে ভাজা হয়ে যায়, আরও 5 মিনিট ভেজে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। পোস্তগুলোও ভাজা হয়ে গেছে একসাথে, ঢেঁড়সও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল একটি ঢেঁড়সের নিরামিষ রেসিপি, দুর্দান্ত। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। পোস্ত দিয়ে ঢেঁড়সের রেসিপি, এরকম গোটা পোস্ত দিলে ভাজার সময় দারুণ লাগে খেতে। এটি রুটি দিয়েও অসাধারণ লাগবে দেখুন, এবং ভাত দিয়ে খুবই ভালো লাগবে।